ओम शांति 3/10/2022 प्रातः मूली ओम शांति बाप दादा मधुबन बाबा बोले छे मीठे बच्चे तुमरा होले रूहानी योद्धा तुम्हारे बाबार थेके अनेक बड़ो बड़ो ज्ञानेर गोला प्राप्त होच्छे जार द्वारा तुम्हारे माया दुश्मनेर उपरे जीत पेते हबे प्रश्न कौन रहस्य के बुझले तुम्हरा बेफिकर बादशाह होए जाओ उत्तर सारा ड्रामा रहस्य के बुझले तुम्हरा बेफिकर बादशाह होए जाओ एखन तुम्हरा जानो जे आम्रा पुरानो हिसाब किताब चुक्तु करे 21 जन्मेर जन्य ज्ञान जोगेर द्वारा निजेर झोली भरछि आम्रा शिव बाबार नाति आर ब्रह्मा बाबार बाच्चा तो चिंता कौन बेपारे ताई बाबा बोलछे तो फिकर किस बात की करे की कारणे चिंता करब जेखाने आम्रा शिव बाबार नाति आर ब्रह्मा बाबार बाच्चा गी तकदीर जगा कर आई हूँ ओम शांति बाबा बसे बोझाई आमार लाडले बच्चे तुमरा हुले गुप्त सेना आ तुमादेर बाच्चादेरी ज्ञानेर बारूद बड़ो बड़ो ज्ञानेर गोला प्राप्त होच्छे तुमरा जानो एटा सेई गीतार एपिसोड अर्थात सेई ड्रामार पार्ट आबार बाच्छे एक गीता शास्त्रई हलो जेखाने महाभारत लड़ाइयेर साथे कानेक्शन आछे तुमरा बाच्चारा हुले गुप्त सेना जे रकम दुनियाय ओरा प्रैक्टिस करे गोला जाते रिफाइन हो जाए अर्थात जे बोम बनाच्छे सेटा कत रिफाइन बनानो जाए सेरकम शिव बाबाओ बोले ब्रह्मा द्वारा तोमादेर अनेक भालो भालो ज्ञानेर गोला दिच्छी तो तोमरा मानुषदेर भालोभावे शंखध्वनि करो जे गीतार पाठ आबार बाच्छे आर हेवेनलि डेटी किंगडम स्थापन होच्छे अर्थात दैवी साम्राज्य तोमरा बाच्चारा निजेदेर जन्य राजधानी स्थापन करछो दुनियाय सेनारा मेहनत करे राजा रानीर जन्य तोमरा तो निजेर जन्यई मायार उपर जीत प्राप्त करे 21 जन्मेर बादशाही निच्छो 5000 बछर आगेर मतो एटा तो तोमादेर बुद्धिते आछे जे बराबर आमरा निजेर भाग्य बानियेछि वो तो अल्पकाल के लिए बड़ी तनख्वाह लेते दुनिया जे सेना तारा तो अल्पकाले सेना और अल्पकाले जन्य वेतन नेय एखाने तो तुम्हरा प्रत्येके निजेर जन्य 21 जन्मेर प्रलब्ध बानाच्छो तुम्हरा मामा बाबार थेके उँचू जेते पारो किन्तु विवेक बोले मामा बाबार थेके उँचू केउ जेतेई पारे ना भले सूर्य चाँद को ग्रहण लगता है परंतु टूट नहीं सकते तो सूर्य चाँदेर ग्रहण यदि ग्रहण लागे किन्तु सेगुलो कि हाय टूट नहीं जाते जेमन तारा खसे जाए ना ओरा तो एरकम खसे जाए ना ना सितारे तो टूट पड़ते हैं तारा तो खसे जाए बाबा बोले आमार लाडले बच्चे आमी तोमादेर बाच्चादेर केनो याद करब ना এই রকম হারিয়ে যাওয়া মিষ্টি বাচ্চাদের কেন ইয়াদ আসবে না তো বাবাও আমাদের ইয়াদ করে কিন্তু অনুভব বলে বাচ্চারা বাবার ইয়াদ ভুলে যায় বাচ্চারাই বাবাকে ইয়াদ করতে ভুলে যায় নিজেকে সজনী ভাবলে সে ভি বচ্চে সমঝেঙ্গে তো জাস্তি তাকত মিলেগি তো বাবা বলছে যদি নিজেকে সজনী ভাবার থেকে বাচ্চা ভাবো তাহলে আরও বেশি শক্তি পাবে কারণ সজনী তো হাফ পার্টনার সাজানের সাথে তাই না আর বাচ্চা তো বাবার ফুল ওয়ারিস তাই বাবা বলে আমার জ্ঞানই তো আত্মারই আত্মাদেরকেই ভালো লাগে তো বাবার কোন আত্মাদেরকে ভালো লাগে জ্ঞানই তো আত্মাদের তো বাবা বলছে যে ধ্যানী সে সাক্ষাৎকার কি ইচ্ছা রয়েছে যে ধ্যানী তার তো শুধু সাক্ষাৎকারের ইচ্ছা হয় যে সারা দিন বাবা বাবা করতে থাকে তাকে তো জ্ঞানী বলে বাবার জ্ঞানের খুব শখ এখন তোমাদের জ্ঞানের গোলা প্রাপ্ত হচ্ছে এটা নতুন কথা না ধ্যানে অনেক সাক্ষাৎকার আদি করে কিন্তু তারা তো জ্ঞান কিছুই পায় না বাবা এরকমও বলে না যে ধ্যান খারাপ ভক্তি মার্গে সাক্ষাৎকার হয় তো খুশি হয়ে যায় কিন্তু মুক্তিধামে তো যেতে পারে না সাক্ষাৎকার হলে বাবা বলে তুমি আমার ধামে আসবে এখন তোমরা জানো এই জ্ঞানের দ্বারা আমরা ভবিষ্যতের প্রিন্স হব দেবতারা এখানে তো নেই যাদের আমরা চোখ দিয়ে দেখব কিন্তু তাদের চিত্র তো আছে
কৃষ্ণকে তোমরা দেখো, সেইখানে প্রিন্স প্রিন্সেসের রাসবিলাস হয় অথবা বাললীলাও দেখায়। তো কিন্তু মহারানী কবে হবে, কবে সেই বো প্রিন্স মিলেগা, সেই প্রিন্স কবে পাবে, সেগুলো তো মানুষ জানে না। বাবা সাক্ষাৎকার করায় যাতে নিশ্চয় হয়ে যায় যে হ্যাঁ আমি ভবিষ্যতে মহারানী হব। তো বাবা বলছে জ্ঞানের থেকেও তোমরা বুঝতে পারো জ্ঞানের দ্বারা যে সত্যযুগে আমাদের আত্মা শরীর দুটোই পবিত্র হবে। এই যে হমসো কা মন্ত্র হে ও অভিকা হে হমসো সোহম, তাই না? আমি সেই দেবতা ছিলাম, আমি সে এখন শূদ্র হয়ে গেছে, এখন ব্রাহ্মণ হলাম, এই মন্ত্র এখনকার। শিব বাবাকে ইয়াদ করলেই শক্তি পাওয়া যায়। হাতমতাইকা একটা খেল দিখাতে একটা খেলা আছে, মুহাল্লা ডালতে থে তো মায়া উড় জাতি থি, মুখে যদি কুলু পাড়তো বা সুপারি দিত তো মায়া উড়ে যেত। তো বাবা নিজে বলে, লাডলে বাচ্চে ভালে তুমি সব কিছু কাম কাজ করো, যা তোমার কর্ম আছে কাজ আছে সব করো, কিন্তু শুধু বুদ্ধি দিয়ে বাবাকে ইয়াদ করতে হবে। তোমাদের হলো একটাই পরম ধাম। দুনিয়ায় তো লোক যাত্রায় যায়, আবার অনেকে সেখান থেকে ফিরেও আসে। চারোহি দাম বুদ্ধি মেহগা, তাহলে তাদের বুদ্ধিতে কী থাকে? চার ধাম। আর আমাদের বুদ্ধিতে শুধু একটাই ধাম, পরম ধাম। তাই বাবা বলছে যে পরম ধামকে আমাদের কী করতে হবে, আমাদের পরম ধামে বাবাকে ইয়াদ করতে হবে। তো কই সে পুছো তুমি ক্যা চাতে হো, যে কাউকে তুমি জিজ্ঞেস করো তুমি কী চাও, বলবে মুক্তি। সন্ন্যাসী শান্তিকে কারণ, সন্ন্যাসীরাও কী করে, শান্তির জন্যই তো ঘর বাড়ি ছাড়ে, শান্তি পাওয়ার জন্য জঙ্গলে যায়, ভাবে আমরা যাতে জন্মমরণ থেকে ছুটে যাই, মোক্ষ পাই। কিন্তু সদাকালের জন্য তো কেউ এই ড্রামা থেকে মুক্ত হতে পারবে না, এটা অনাদি বানা বানায়া ড্রামা। এই ড্রামার রহস্যকে কেউ জানেই না, এখানে প্রত্যেককে পার্ট বাজাতে আসতেই হবে। তো ক্রিয়েটার, ডাইরেক্টর, প্রিন্সিপাল, অ্যাক্টরকেই মানুষ জানে না। তোমরা জানো এই ড্রামার পুরো চার ভাগ, এরকম না যে সত্যযুগের আয়ু লম্বা লাখ লাখ বছর, না, জগন্নাথপুরীতেও চালের যে হাড়ি চড়ায় সেখানে পুরো চার ভাগ হয়ে যায়। এই দুনিয়ায় হলো চার যুগের ড্রামা, তাদের আদি মধ্য অন্তকে তোমরাই জানো, এই ড্রামার আদি মধ্য অন্তকে। এটা একটা খেলা, আমরাই দেবী দেবতারা রাজ্য করতাম, আবার আমরাই সেই রাজ্য হারিয়েছি, আবার আমরাই এখন জিত পাচ্ছি, 5000 বছরের এটা কথা। তো বাবা বলছে এখানে প্রত্যেকে নিজের জন্যই পুরুষার্থ করছে, যে যত আপ সমান বানাবে তাকে বাবা আবার প্রাইজও দেবে, পুরস্কারও দেবে। বাবা বলে যোগ অগ্নির দ্বারা তোমাদের পাপ আপেহি বিনাশ হয়ে যাবে, যত বাবার সাথে যোগ লাগাবো এমনি এমনি পাপ বিনাশ হয়ে যাবে, বাবা কিছু করে না, আমরা যত ইয়াদ করব তত আমাদের পাপ বিনাশ হবে। তোমরা নিজের পুরুষার্থের দ্বারাই রাজত্ব পাও। রাজা জনকের উদাহরণ আছে না, একে বলা হয় সাক্ষাৎকার। তোমরা জানো আমরা জীবন মুক্তিতে যাওয়ার জন্য পুরুষার্থ করছি, যার মধ্যে জ্ঞানের দরকার, মুক্তিতে তো আমরা থাকবো না, আমাদের তো অলরাউন্ড পার্ট, তাই আমরা মুক্তিতে অর্থাৎ পরমধামে গিয়ে আবার নিচে তাড়াতাড়ি নেমে আসবো, পুরো 84 জন্মের পার্ট তো আমাদেরই। যেরকম রেলে তোমরা যাও তো বাবা ভায়া আমেদাবাদ করতে হো না, তো বলছে যেরকম রেলে যেতে গেলে বাবা বলছে ভায়া আমেদাবাদ হয়ে যাও, তো আমাদেরও জীবন মুক্তিতে যেতে হবে ভায়া মুক্তিধাম, আগে পরমধাম যেতে হবে। ঘুরি ঘুরি বাবা বলছে পরমধামকে ইয়াদ করো, ওই স্কুলে তো 5-6 ঘন্টা পড়ে, তো ইহা ইতনা নেহি পড় সকতে, এখানে তো এতটা পড়তে পারবে না, তাই বলা হয় এক ঘড়ি, আধা ঘড়ি, 1 সেকেন্ড 2 সেকেন্ড, হ্যাঁ এইভাবে করে করে তুমি ইয়াদ করো। তো এখানে অমৃতবেলা খুব ভালো সময়, স্নানও অমৃতবেলায় করা হয়, একবার মুরলি শুনে তারপরে সেই পয়েন্ট রিপিট করতে থাকো, টেপে মুরলি ভরা হয় না, ভালে তোমরা 15 দিন পরে শুনবে, তাও শুনলে রিফ্রেশ হয়ে যাবে। আগে কী হতো, বাবা যে মুরলি চালাতো সেটা রেকর্ড করে রাখতো, সেইটা আবার সব জায়গায় যেত, তো ভালে 15 দিন পরে মুরলি শুনছে, কিন্তু বাবা বলছে তাও রিফ্রেশ হয়ে যায়। কোনো পয়েন্ট ধ্যানে যদি না থাকে তাহলে ঝট খেয়াল চলে আসে। মুরলির নোটস নিজের কাছে রাখা ভালো, এটা বারুদ না, অনেক বাচ্চা তো নোট রাখে, যেরকম ব্যারিস্টার সার্জন লোকরাও নিজের কাছে অনেক বই রাখে,
তো যে অনেক বই পড়ে সে ভালো ওষুধ দিতে পারে। কেউ তো ভালোভাবে নোট নেয়, কেউ তো নোটই নেয় না। বাবা বলে এটাও তো তোমাদের কর্মবন্ধন, বো ভি উনকে হি বিকরম হে, এটাও তারই বিকর্ম যে তোমরা বাচ্চারা জানো আমার রাজধানী স্থাপন হচ্ছে এখানে। যেরকম প্রথমে ইংরেজরা এসেছিল তো ব্যবসা করতে, কিন্তু ব্যবসা করতে করতে দেখলো যে আপোষে তো এরা লড়াই ঝগড়া করে, তাহলে কেন আমরা আমাদের লস্কর এখানে এনে রাজ্য নেব না? তোমাদের জন্য তো খুব সহজ, তোমাদের এখানে কাউকে মারার ব্যাপার নেই, তোমরা যোগ বলের দ্বারাই রাজ্য ভাগ্য নাও। সত্যযুগে লক্ষ্মীনারায়ণ যে রাজত্ব কোথা থেকে পেল? কলিযুগের রাত পুরো হয়ে আবার সত্যযুগ দিন হতে হবে, দিনে রাজাই আর রাতে ধর্মচক্র। বাবা আসে আমাদের ধনকে বানাতে, ধনী। কলিযুগের পরে হয় সত্যযুগ, অনেক ধর্মের পর এখন এক ধর্ম হবে। যারা কল্প আগে রাজত্ব নিয়েছিল তারাই এখন নিচ্ছে, তাদের বলা হয় ওই যুগকে বলা হয় হেভেনলি ডেইটি কিংডম, দৈবী রাজ্য। এখন তো হলো হেল, আর নির্বাণ ধাম হলো ব্রহ্মাণ্ড, যেখানে তোমরা আন্ডার মতো থাকো, ডিমের মতো। তোমাদের বুদ্ধিতে সারা ব্রহ্মাণ্ড আর সৃষ্টির নলেজ আছে, কত সহজ কথা। মুখ্য হলো গীতার কথা, গীতায় ভগবানের নামই চেঞ্জ করে দিয়েছে, এটা হলো জ্ঞানের গোলা। একটা কথাকে যুক্তি দিয়ে বোঝাও, এই সময় সবাই দলদলে ফেঁসে আছে, বাবা এসে এই দলদল থেকে বের করে আমাদের বের করার সাধন বলে দেয়, সাধনা করায়। মায়া তো আমাদের ডানায় কেটে দিয়েছে, আমরা উঠতেই পারি না, এখন সবাইকে পবিত্র হয়ে বাপিস যেতে হবে। তোমরা পুরুষার্থ করছো বাবার থেকে আবার রাজ্য ভাগ্য নেওয়ার, বাবা বোঝায় তোমাদের খুশি থাকতে হবে। যে ভালোভাবে ধারণ করে আপসমান বানাতে থাকবে তার অনেক খুশি থাকবে, সে অনেক খুশি থাকবে। নাম্বার ওয়ান যে পাস হবে সে নিশ্চয়ই খুশি হবে না? গভর্নমেন্টও স্কলারশিপ দেয়, তোমাদেরও মালা বান হচ্ছে, 108-এর মালা হয় না, 16,108-এরও হয়, একটা বক্স বানায় সেখানে সে মালা রাখে। এখন তোমরা বুঝে গেছো এই মালা কাদের, রুদ্রাক্ষের মালা কাকে বলা হয়? প্রথমে হলো ব্রহ্মার মালা, বাবা রচনা রচে না, তাহলে এখন আমরা ব্রহ্মার মালায় আছি। যে ব্রহ্মার দিলে চড়ে না শিব বাবা কি দিল পার চড়েঙ্গে, তো বাবা বলছে, আচ্ছা না, বাবা বলছে যে ব্রহ্মার দিলে চড়ে সেই শিব বাবার দিলে চড়ে, এটা হলো ব্রহ্মার মালা। সবাই বাচ্চা না আমরা, তো প্রথমে তার মালা হয় ব্রহ্মার, তারপরে হয় রুদ্রমালা, তারপরে আমরা পরমধাম চলে যাব, তো রুদ্র মানে শিব, তাহলে সেই রুদ্রমালার দানা হব। তাই বাবা বলছে তারপরে গিয়ে কি হব, আমরা বিষ্ণুর গলার মালা হব। তো এই হেভেনলি কিংডম এখন স্থাপন হচ্ছে, এই মানুষ্য সৃষ্টি হলো স্বর্গ আর নরক হয়ে যায়, একসময় স্বর্গ ছিল এখন নরক। স্বর্গে গড আর গডেস থাকতো, তাকে হেভেন বলা হতো, আর হেভেনের যারা আত্মা তারাই এখন হেলে চলে এসছে। আবার আমরা হেল থেকে হেভেনে যাব, মায়ার উপর জিত পেয়ে জগৎজিৎ হতে হবে আমাদের। তোমরা বলবে আমরা এই পার্ট অনেকবার বাজিয়েছি, তো বাবা বলছে, কেউ জিজ্ঞেস করে তোমরা কি স্বর্গ দেখেছ? হাম স্বর্গ নেহি দেখেঙ্গে, তো অনেকে আবার বলে তোমরাই কি শুধু স্বর্গ দেখবে, আমরা দেখবো না? তো তাদের বলো সবাই কি থোড়েই সত্যযুগে যাবে স্বর্গে? ইম্পসিবল, প্রত্যেকে নিজে শতরজতম পার্টে আসবে, এটা কেউ জানে না। তোমরা জানো আমাদের রাজাই স্থাপন হচ্ছে, আমরা স্বর্গের মালিক হচ্ছি। ড্রামা তোমাদের অবশ্যই পুরুষার্থ করাবে, ড্রামায় ইনসে মুরলি চালবা রহে হে, তা ড্রামাতেই আছে শিব বাবা ব্রহ্মার দ্বারা মুরলি চালায়। পুরুষার্থ ছাড়া তোমরা থাকতে পারবে না, তো বসে যাবে না। কল্প আগেও যেরকম মুরলি বাবা চালিয়েছিল সেটাই ড্রামা অনুসারে চলবে। তো বাবা বলছে কত গুজ্জ কথা, ড্রামাকে রিপিট অবশ্যই হতে হবে। আমরা তো বেফিকার বাদশাহ, পরমপিতা পরমাত্মা শিবের নাতি। তো বাবা বলছে তাহলে কিসের চিন্তা, এটা হলো রাজ্য। বাবা বলে নিজের পুরানো হিসাব কিতাব খালাস করো, ইনসে বুদ্ধিযোগ হটা দো, এই পুরানো হিসাব কিতাবের সাথে বুদ্ধিযোগ সরিয়ে নাও, তারপরে যত জ্ঞান যোগের দ্বারা জমা করবে ততই তোমাদের ঝুলি 21 জন্মের জন্য ভরতে থাকবে, এতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। বাবা তো দিতে আসে, বাবা তো দেনেওয়ালা,
বলে যা কিছু তোমার আছে সব কুরবান করে দাও বাবার প্রতি, মানে মন বুদ্ধি দিয়ে সমর্পণ। এখানে কোনে কেউ তো নহি বানানে হে, এখানে তো মহল বানানোর দরকার নেই। তো বাবা বলছে এই পয়সা দিয়ে কি করতে হবে, শুধু তো তিন পা জায়গা নিয়ে সেন্টার খুলে দাও, এইটা জবরদস্ত ইউনিভার্সিটি অথবা হসপিটাল। দুনিয়ায় তো হসপিটাল অনেক আছে, এটা তো একটাই হসপিটাল। যে যারা রিলিজিয়াস মাইন্ডেড হবে তারা তো বলবে কেন না আমরা এরকম হসপিটাল খুলবো না যাতে মানুষ এভার হেলদি হয়ে যায়। বাবা হেলথ ওয়েলথ দেয়, তো বাবা বলে এটা তোমাদেরই জিনিস, জিস ভি কাম মে চাহ লাগাও, তাই না? বাবা বলছে তোমার তন মন ধন তুমি যে কার্যে চাও লাগাও, তো নিশ্চয় করে পুরো ফলো করা উচিত না ব্রহ্মা বাবাকে, প্রত্যেকে নিজের জাতিকে চড়ায় না? তাই বাবা বলছে তোমরাও বলো আমরা ব্রাহ্মণ, তো কেন না সব কিছু ট্রান্সফার করে দেবে না, তো সব কিছু ট্রান্সফার করে দেওয়া উচিত না, ব্রাহ্মণ হয়েছ। বাবা একুশ জন্মের বাদশাহী দেয়, বাবা সার্ভিসে লেগে গেলে তোমরা কখনো না খেয়ে থাকবে না, না খেয়ে মরবে না। তো বাবা কি বলল, বাবা সার্ভিসে লাগলে তোমরা কখনো না খেয়ে মরবে না? তো বাবা বলছে হামারা খরচা কুছ হ্যাঁ থোড়ে হি, তুমসে পেট কে লিয়ে দো রুটি খাতে হো আর ক্যা, আমাদের খরচা কি? বাবা বলছে আমরা তো শুধু পেটের জন্য দুটো রুটি খাই আর কি, মানুষের তো খরচা অনেক। তো বাবা বলছে তারা বিয়ে বাড়িতে কত খরচা করে, আমাদের তো কিচ্ছু খরচা নেই, তোমাদের তো শিব বাবার সাথেই সাগাই হয় আশীর্বাদ, খরচা পাইকাবি নেই, কিন্তু এই আশীর্বাদেও খরচা এক পয়সাও নেই, সাগাই কর হাম বাবাকে পাশ চলে যাতে, তো বাবার সাথে সাগাই হবে বিয়ে হবে আমরা বাবার কাছে চলে যাই, এখানে তো তোমাদের বাচ্চাদের সার্ভিস করতে হবে, তোমরা নিজের ইয়াদগার দেখে খুশি হও যে এটা আমাদের মাম্মা বাবার ইয়াদগার আর আমাদের দেবী দেবতার ইয়াদগার, তাই না, দেলবাড়া মন্দিরে। তাই বাবা বলছে মুখ্য ইয়াদগার হলো ওই পাঁচ সাতটা, প্রথমে প্রথমে মুখ্য হলো শিব বাবার ইয়াদগার, কত শিবের মন্দির, তো সেই শিবেরই কত কত নাম আছে, তারপরে হলো সূক্ষ্ম বতনবাসী ব্রহ্মা বিষ্ণু শঙ্করের ইয়াদগার, তারপরে মানুষ সৃষ্টিতে সঙ্গমযোগী জগদম্বা জগৎ পিতা আর তোমরা শক্তিরা বাচ্চারা, তাই না, আমরা শিব শক্তি পাণ্ডব সেনা আর সত্যযুগে লক্ষ্মীনারায়ণ, ব্যাস বাকি তো অনেক প্রকারের মন্দির বানানো আছে, হ্যাঁ আর উসমে কিতনা ভটকনা পড়তা হে, কত মন্দিরে মানুষ ভটকে যাচ্ছে, মুখ্য হলোই তো বাবা বলেই দিল সঙ্গমযুগী জগদম্বা জগৎ পিতা, তাই না, সত্যযুগে লক্ষ্মীনারায়ণ, ব্যাস তাই না, তার আগে শিব বাবার ইয়াদগার আর সূক্ষ্ম বতনবাসী ব্রহ্মা বিষ্ণু শঙ্করের ইয়াদগার, আর বাকি কত রকমের মন্দিরে মানুষ ভটকাচ্ছে, তোমরা সব কথা থেকে একদম মুক্ত হয়ে যাও। তো বাবা বলছে আর কত খুশিতে তোমরা থাকো এই সমস্ত ভক্তি থেকে মুক্ত হয়ে, এইরকম কোনো ইউনিভার্সিটি নেই যেখান থেকে মানুষ দেবতা হতে পারে, তোমাদের হলো গডলি স্টুডেন্ট লাইফ, তোমরা এখানে পাশ হয়ে ট্রান্সফার হয়ে যাবে কোথায়, সত্যযুগে। আচ্ছা মিঠে মিঠে সিকিলাদে বাচ্চো প্রতি মাত পিতা বাপ দাদা কা ইয়াদ পেয়ার আর গুড মর্নিং, রুহানি বাপ কি রুহানি বাচ্চো কো নমস্তে, হাম রুহানি বাচ্চো কি রুহানি মাত পিতা বাপ দাদা কো ইয়াদ পেয়ার গুড মর্নিং আর নমস্তে নমস্তে নমস্তে, শুক্রিয়া বাবা আপকো লাখ লাখ শুক্রিয়া। ধারণার জন্য মুখ্য সার এক, অমৃত বেলায় মুরলি শুনে তারপরে সেই পয়েন্ট রিপিট করতে হবে, মুরলি নোট অবশ্যই নিতে হবে, খুশিতে থাকার জন্য আপ সমান বানানো সেবা করতে হবে, দুই ব্রহ্মা বাবার দিলে চড়ার জন্য জ্ঞান আর যোগে তীখা হতে হবে, ব্রহ্মা বাবার দিলে স্থান পাওয়ার জন্য কী করতে হবে, জ্ঞান যোগে তীখা হতে হবে, নাম্বার ওয়ান পাশ হয়ে স্কলারশিপ নিতে হবে, বরদান ড্রামায় সমস্যাকে খেল ভেবে, তো ড্রামাতে সমস্যাকে খেলা ভেবে অ্যাকিউরেট পার্ট যে বাজায় সেই হিরো পার্টধারী ভব। তো বাবা বলছে হিরো পার্টধারী তাকেই বলে যার কোনো অ্যাক্ট সাধারণ না, প্রত্যেকটা পার্ট অ্যাকিউরেট, কতই সমস্যা আসুক যেরকমই পরিস্থিতি হোক, কিসিকে ভি অধীন নেহি, কিন্তু সে কারো অধীন হবে না, অধিকারী হয়ে সমস্যাকে এইভাবে পার করবে যেন একদম খেলতে খেলতে পার করছে, খেলায় সদা খুশি থাকে চাহে সে যেরকমই খেলা হোক, বাইরে থেকে হয়তো কান্নার পার্ট আছে তাও ভেতরে থাকে যে এগুলো তো সব বিহদের খেলা, খেলা ভাবলে বড় সমস্যাও হালকা হয়ে যায়, তাই না, তাই যদি কোনো পরিস্থিতিও আসে আমরা কীভাবে এটাও একটা খেলা,
একটা পার্ট, একটা সিন, এই সিনটাকে আমাকে ভালোভাবে পার করতে হবে। স্লোগান, যে সদা প্রসন্ন থাকে সেই প্রশংসার পাত্র হয়। তাহলে প্রশংসার পাত্র কে হয়? যে সদা প্রসন্ন থাকে। ওম শান্তি।